আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম মেকআপ জোনের পক্ষ থেকে হেয়ার ড্রায়ার। এটা খুবই ছোট লাইট একটা হেয়ার ড্রায়ার। এটা আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন। আপনাদের প্রোডাক্টটা দেখাই আমি। খুবই লাইট। আপনারা চাইলে আপনাদের পার্স ব্যাগেও এই হ্যান্ড ড্রায়ারটি ক্যারি করে যেকোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এটার একটা কেবলটাও অনেক লং, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে খুবই সুন্দর, প্রোডাক্টটা খুবই সুন্দর। তো আপনারা যদি এখানে সুইচটা দেখেন তাহলে এটা হচ্ছে অফ সুইচ আছে, অন সুইচ আছে এবং সেকেন্ড গিয়ারে আরেকটা সুইচ আছে। তো এটা দিয়ে আপনারা অফ অন করে নিতে পারবেন। প্রোডাক্টটি খুবই লাইট, সুন্দর। চাইলে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।